এই বলতেছিলাম আজকে আমি গোসল করবো না, তবুও আমাকে গোসল করতে নিয়ে যাচ্ছে। তুই ওটা ওটা শুয়ে যাই, আমি যাব না। ওটা দূর, ওটা দূর, আমি গোসল করবো না। নিদুরা কাঙ্গাল তো ভিডিও তুলব। দূর বাবা, আমাকে কেমন বেঁধে রাখছে, ভাল লাগে না। ঝুনঝুন, এই যা, আমি গোসল করবো না, আমি ঘুমাবো। ঘুম থেকে চাকরাই বলে গোসল করে বললাম এ মানুষ, মানুষ শান্তি দিচ্ছে না আমাকে। এই দেখেন কি আমছে আবার। এই আমি গোসল করবো না, শেষ মেশ আমাকে ধরে। আহা, আবার আমাকে নিয়ে আসছে গোসল করাইতে। দের বাবা, দেখেন আমাকে কিভাবে বেঁধে দিচ্ছে। ভালো লাগে না। এই আমি চাই না, দেখি কোন দিকে যাওয়া যায়। আমি, আরে আমি তো বেঁচে গেলাম। এবার আমি চলে যাচ্ছি আস্তে আস্তে, না দেখি মতো। হে আমাকে দূরে ফেলছে। আয় দূর বাবা, আজকে গোসল করবো না। ওরে গেলাম, বলছি আজকে গোসল করবো না। বাড়ি দেখেন আমার গায়ে ঢেলে দিচ্ছে শ্যাম্পু। আমি পালাই, কোন দিকে পালানো যাই? এদিকে যাই। আরে আমি তো বেঁচে গেছি। আরে আমাকে আবার টেনে টেনে নিয়ে আসতেছে। এই আমার গায়ে মেখে দিল শ্যাম্পু। বলছি আজকে গোসল করবো না, যাই। গোসল করবো না, আজকে গোসল করবো না বলছি না। আমাকে দেখেন জোর করে করে টেনে টেনে নিয়ে যাচ্ছে। আমি যাব না, তবু একেন আমাকে দোস্তি দিয়ে বেড়ে ফেলতে যাচ্ছে, কিন্তু আমি হার মানবো না। আমি উঠে গেলাম সুপার ফোরে, আবার লাভ দিয়ে নেমে গেলাম। আজ দেখেন আমার জন্য কত বড় ঝুড়ি নিয়ে আসছে, কিন্তু অনেক কষ্টে আমাকে এখানে ভিতরে ঢুকাইতে পারছে। যাই আবার বসি। চলো। আরে না, বসতে পারলাম না, মানুষের জন্য কোনো শান্তি নেই। এই গাইস দেখেন আমাকে কিভাবে গোসল করাচ্ছে। বললাম আমি গোসল করবো না। দেখেন গাইস, আমি এত পার না করার পরও